আজকে রাজা সরকারের কয়েকটা কবিতা পড়বো। উনি আমাকে এই কবিতার বইটা পাঠিয়েছিলেন, উনি মূলত কবি, আর একটা উনি এই বইটা পাঠিয়েছিলেন যেটা মোটামুটি একটা ব্লগে লেখা ওনার নিজের অভিজ্ঞতা বলা যেতে পারে, ওনার যেভাবে উনি জীবন দেশভাগের পর যেভাবে ওনাকে ফেস করতে হয়েছে সমস্ত কিছু, এই আঁতড়ঘর বইটাই তা আছে। কিন্তু উনি যেহেতু মূলত কবি, তাই আমি কবিতাই পড়ব। তার আগে বলিনি যে উত্তরবঙ্গে যে হাংরি আন্দোলন আরম্ভ হয়েছিল, রাজা সরকার ছিলেন তার অন্যতম। সম্ভবত ওনার ধৃতরাষ্ট্র নামে একটা পত্রিকা ছিল, আর অলোক গোস্বামীর পত্রিকা ছিল কনসেন্ট্রেশন ক্যাম্প। ওনাদের গোষ্ঠীতে ছিলেন অলোক গোস্বামী, রাজা সরকার, সমীরণ ঘোষ, মুর্শিদাবাদের সমীরণ ঘোষ নয়, জলপাইগুড়ির সমীরণ ঘোষ, অরুণেশ ঘোষ, মনোজ রাউত এবং আরো অনেকে। কিন্তু ওনাদের অমন প্রসার ঘটতে দেখে কলকাতার কয়েকজন যারা সেই সময় হাংরি আন্দোলনে তার আগে ছিলেন কিন্তু ঝিমিয়ে পড়ছিলেন, তাদের পছন্দ হয়নি। তারা লোক পাঠিয়ে বা নিজেরাই নানান রকম কলকাঠি করে ওই গোষ্ঠীটাকে ভেঙে দেন। এ ব্যাপারে অলোক গোস্বামী ওনার বই যেটা ইন্টারনেটেতে এই ফেসবুকেতে উনি ধারাবাহিক লিখেছিলেন, মেমোরি লোকাল, তাতে পাওয়া যাবে। কিন্তু অবনী বনা সব সব আন্দোলনেই হয়, হয়েছেও, ডাডা আন্দোলনে হয়েছে, সুরিয়ালিজমে তো এত বেশি অবনী বনা হয়েছে যে তার তুলনা নেই, অনেক অনেক প্রচুর অবনী বনা হয়েছে, এমনকি হাতাহাতি মারামারিও হয়েছে রাস্তায়। সে যাই হোক, এখন এই থেকে কয়েকটা কবিতা পড়ি। প্রথম কবিতা হলো নৃশংসের গান। যখন আমি জেগে উঠি কোন মৃত্যুবন্দনার ভেতর, আমার এই কালশয্যায় তখন দুই পাশে শুয়ে থাকা ভালোবাসা ছিঁড়ে খায় আমারই অন্তর্নালী, আর এই অফুরান রক্ত আর ভারী হাওয়ার ভেতর আমি ক্রমশ খেতে শুরু করি আমারই হৃদয়ের নীল মাংস খুন। হৃদয় খেতে খেতে নেশা হয়, ঘুম পায়, শুয়ে পড়ি হৃদয়ে, হৃদয়ের ফুল আর হাড়গোড়ের সমাহারে পুনরুত্থান, ভালোবাসি, ভালোবেসে কামড়ে ধরি ভালোবাসা, গান গাই, চোয়ালের ভেতর কি এক শব্দ, বুকের ভেতর কি এক সুর, আমি গেয়ে উঠি সমস্ত অন্তরাত্মায় এক নৃশংসের গান। এই কবিতার নাম কালো আকাশ। এই সেই গূঢ় সমুদ্রের পৃথিবী, কালো আকাশের নিচে এক দণ্ডিত প্রণেতার পৃথিবী, রেখে যাচ্ছি চেয়ে দেখ শুনলে নে, এক একটি দুয়ার খুলে সেই সমুদ্র তাড়িত অরাজক গান, যে গান আমাদের স্বপ্ন ও নিষ্ঠুরতার সুরে বিদীর্ণ হলেও শোনানো যাবে না আর, যে ধর্ম শুধু আতঙ্কের প্রতীক আমাদের গ্রন্থ ভালোবাসায়, আজ এই অবশিষ্ট আলোয় এই স্তব্ধতায় তা ফিরিয়ে দিলাম, ফিরিয়ে নিলাম। তবু এখানেই কোন সৌন্দর্যে আমাদের হিমায়িত ভ্রূণ ঘৃণা ও সহবাসের ভেতর, যেখানে তুই শুয়ে আছিস চেয়ে দেখ চোখ খুলে এই খোলা আকাশের নিচে, একটি বিবর্ণ ফুল যা খুঁজে পেতে রেখেছি আধ ফোটা, ফুটিয়ে নিস ঘ্রাণে ও চুম্বনে আবারও পৃথিবীর নাড়িতে আমাদের ভাষাহীন বধিরতার কিছুটা আদিম কোলাহল ডেকে আনিস। এই কবিতার শিরোনাম মন্থন। সমস্ত খেলার ভেতর বিষণ্ণতা তোমাকেই শনাক্ত করে, সমস্ত যুদ্ধের ভেতর উল্লাস তোমাকেই ভাবে লক্ষ্যবস্তু,
সমস্ত খেলা, সমস্ত যুদ্ধ, মন্থন, এইসব মন্থন থেকে কেউ আর দূরে নয়, আসতে হয় তোমাকেও, হাঁটু মুড়ে প্রিয় ফুল ছুঁতে হয়। এক উন্মাদ ও তার পৃথিবী। হে পৃথিবী, তোমার গর্ভযাতনার সময় আমি দেখি নিহত রাত্রির নগরী ছেড়ে উড়ে আসা পাখিদের ফিসফাস আনাগোনা, ঠোঁটে মৃত্যুর গন্ধ, পালকে রক্ত, আর চোখে ত্রাস নিয়ে এরা কালো বাষ্পে ঢাকা ওই গুহা মন্দিরে মিশে যায়, মিশে যায় অন্ধকার থেকে আরো কোনো গূঢ় অন্ধকারে। উন্মাদের মতো ঠিক তখনই কে হেসে ওঠে, হেসে ওঠে তোমার গর্ভ কাঁপিয়ে কোনো দুর্মদ। নত হও তুমি, শুরু হয় গর্ভের উন্মোচন, রক্তাক্ত মুখ থেকে তোমার ঝরে পড়ে ছিন্ন মাংস, হাড়গোড় আর লক্ষ কোটি হৃদয়ের এক বিচিত্র কোরাস। সম্মুখে রেখেছ সমুদ্র তোমার ঘন আর গভীর, এ কোন জনির প্রতীক? আমাকে এই হিম প্রলয়ের মুখে দাঁড়িয়েই সেরে নিতে হবে শরীরই সঙ্গম। এ কোন পৃথিবীর স্বপ্নে উন্মাদ আমি, ভয়াত্ম কপোতের মতো উড়ে যাচ্ছি ক্রমাগত তোমারই গর্ভের দিকে। হে পৃথিবী, তোমার এই অদ্ভুত যাতনার সময় আমি শুনি তুমি অরণ্যের হাড়পাঁজর কাঁপিয়ে ছুটে আসা এক শিশুর কান্না, হাত থেকে আমার খসে পড়ে ফুল উড়ে যায় শেষ দীপাধার আর এক ভয়াবহ শূন্যতার দিকে আমি হাত তুলি, লক্ষ্য হাতে এগিয়ে যাই, লক্ষ্য পায়ে নিঃশব্দে দুঃস্বপ্নে। পরের কবিতা সহজাত উন্মাদ এক। কে পুরে হৃদয়ে কার কার শিয়রে জমে ওঠে পাখিদের কঙ্কার আর পালকের স্তূপ, অশুভ প্রণয়ের বাতাসে কে ভালোবাসে আগুন পুষে শরীরে, আত্মহননের গান গেয়ে হইত সেই উন্মাদ মাতাল আবার পথে উল্লাসে গাঢ়তর চোখ আর অন্ধকার মুখোশে তার অভিযাত্রা, সমস্ত শৃঙ্খল উড়িয়ে সে নেমে যায় আবার আবার মানুষেরই গহনতম নরকের দিকে, এই কবন্ধের নগরীতে তার কালো রক্তের ধারা দুয়ারে দুয়ারে ঘুরে কোথায় থেমেছে, কার শিয়রে এসে কৃষ্ণার্ত সে পান করে গেছে শেষবার শিশুদের মতন স্তন, দশ হাতে ধরা নদীকে, তার দশ হাতে ধরা শিশুকে, তার দশ হাতে ধরা স্বপ্ন আর অন্ধকার ক্রমশ একাকার হারিয়ে ফেলেছে তার ভেতর, তাদের ভেতর যে আজ শিশুর মতো মগ্ন নগ্ন, ভিখারির মতো হইত দুয়ার জুড়ে দাঁড়িয়ে, শরীরময় অসংখ্য ক্ষত চিহ্ন, ফুটে ওঠা অসংখ্য নক্ষত্র নিয়ে।